আশা করি মামা আপনারাও ভালো আছেন। আমি আবুল মামাও ভালো আছি। অনেকগুলো শোরুমের ভিডিওগুলো দেই না, তবে এর আগে গাড়ি ছিল, অনেক গাড়ি বিক্রি হয়েছে, তারপরে নতুন গাড়ি আসছে। গাড়িগুলো আপনার সামনে আমি খালি নাম বলবো, রেট কোথাকার নাম্বার এইটুকু আপনারা দেখবেন। হ্যাঁ, বেশি শর্ট ভিডিও দেবো, কম আপনি করে দেখেও মজা পাওয়া যায়। তা আসেন দেখাই আমি আপনাদের মাঝে। সেই গাড়িটা হলে এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এলআই রিং, ভালো করে দেখবেন। এলআই রিং সেলফ আছে, তেল যাবে 65-70। এই গাড়ির নাম হলে ডাউন গাড়ি, ওয়ান টেস্ট। দাম দেওয়া হলে 32,500, অতলে আপনি 30,000 টাকা দেবেন, বুঝছেন। তেল 60-70, ওয়ান টেস্ট। শোরুমের কাগজ নাম চেঞ্জ করলে আপনাকে করে দেওয়া হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো 150 সিসি পালচার স্টার ইঞ্জিন, 16 থেকে 26 পর্যন্ত কাগজপত্র ক্লিয়ার, 100 ভালো আছে মামা। ডিজিটাল স্মার্ট কার্ড, বগুড়ার নাম্বার, 16 থেকে 26, রেট 1,05,000 গেল। তারপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা ফ্ল্যাট ইঞ্জিন, জন্ম 11-র, নাম্বারটা আমার এককালীন করা আছে, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার। দাম দেবেন 80,000, মানে একবারে জমা দেওয়া আছে, আর কাউকে 10 টাকা দিতে হবে না। 3 পার্ট কান আছে, বুঝছেন, দেখতেছেন, ভালোই আছে। তারপরে রেটটা কিন্তু 80,000, ভালো করে মাথা রাখবেন, মেমোরিতে রাখবেন। 80,000, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, বুঝছেন। এটা ফ্ল্যাট ফাইন গাড়ি আছে। তারপরে দেখতে পাচ্ছেন, এই যে টাঙ্গাইলের নাম্বার, কি বলে, হুন্ডা CD80, জাপান, অরিজিনাল জাপান, চিটাগাঙ্গে রং করা আছে, ফুল ফ্রেশ, বুঝছেন। এক্সের রিং পিস্টন দিলে আর 10-20 বছর চলার লাগবে না। দাম দেবেন 50,000, ভালো করে মাথায় রাখবেন। তারপর দেখছেন এই CD80 বগুড়ার নাম্বার, বুঝছেন। অরিজিনাল কালার ছিল, এক ভাই নেওয়ার কথা ছিল 90,000, যে কোনো কাগজে নিতে পারেনি, টাকার সমস্যা। যাই হোক, 90 মিটার হলে সব বাদে। এখন গাড়িগুলো ছাড়ে দেবো, বেচা লাগবে, মন মানুষটাও ভালো নাই, শরীর ভালো নাই, সব সমস্যা। আপনি টাকা দেবেন 80,000, 80, একবারে একটা করে সাউন্ড গনে দেওয়া যাবে, সব অরিজিনাল আছে, কিন্তু না টাচ দেওয়া আছে। যাই হোক, তারপরে দেখছেন এই যে CD80, এই যে CD80, ভালো করে দেখেন, গাড়িটা খুবই ভালো আছে। এটা অরিজিনাল কালার, কোনো জায়গাতে হাত করেনি, কালার যা আছে এই অবস্থায়, বুঝছেন। এই গাড়িটার দাম আর 75-76 আসলো, আজকে আরও কম দেবেন, এখন 72,000 টাকা দেবেন। লস 72 বেচলে লস, ওগুলো আর বলে লাভ নাই। যাই হোক, স্যালেঞ্জার একবারে ফুল ফ্রেশ আছে মামা, স্যালেঞ্জারগুলো একবারে ফুল ফ্রেশ, সিট মিট A to Z আছে, বুঝছেন। আপনি দাম দেবেন হলে 72,000। যাই হোক, নেত্রকোনার নাম্বার, এককালীন অ্যানালগ নাম্বার, 02 নাম্বার, বুঝছেন। তারপরে দেখতে পাচ্ছেন যে একটা ওয়ান গাড়ি, এ মডেল গাড়ি, গাড়ির বিগের 100 নাম্বার, বগুড়ার। অবশ্যই গাড়িতে এখন দূরে আছে, হাউস কপি নাই, হাউস কপি লাগবে না, সমস্যা নাই। এই গাড়িটার দাম দেওয়া আছে 32,000 বাদ দিন, আপনি আমাকে 30,000 দেন। এস কেরিয়ার দেখাও না, এস কেরিয়ারগুলো দেখাও না, খালি এটি দেখাও। ওই যে দেখেন, গাড়িটা খুবই ভালো আছে। তারপরে একটা দেখতে পাচ্ছেন, এই যে ইয়ামাহা জাপান 100 সিসি CD80, এই গাড়িটা কিন্তু অরিজিনাল CD80 নিউ মডেল গাড়ি, ওল্ড মডেল নয়। ওল্ড মডেল গাড়ি আমার কাছে 20,000 টাকা আছে, অবশ্যই দেখবেন ভালো করে, আছে, ভালো আছে, বুঝছেন। এই গাড়িগুলো একে বলে CD80, এই গাড়িগুলো CD80 ভালো আছে, যা আছে অরিজিনাল কালার, অরিজিনাল কালার আছে। আপনারা নিলে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন, বুঝছেন। আচ্ছা, তারপরে আসেন, একটা ঢাকার নাম্বার জংশন গাড়ি আছে, প্লেটটা দেখাও। গাড়ির টায়ার টিউব সব ভালো আছে মামা, একবারে সব দেখেন। আমি অনেক টাকা খরচাপাতি করছি, দেখাও। ইঞ্জিনের সিল ছাপ পড়লে ভালো আছে মামা, বুঝছেন, খারাপ নাই। দেখেন, এগুলো আমি সব চেঞ্জ করে দিছি বাবজা, এই যে এই মিটারও চেঞ্জ করে দিছি, গিলাস টিলাস সব। দেখেন, এই যে এলে সিগনাল নতুন লাগাছে, এই সিগনালগুলো নতুন। এই যে দেখেন, গিলাস, হরন, মাঠগাট, টায়ার সব ভালো আছে। আপনি টাকা দেবেন 36,000। দেখ, সেটাও বড় কথা নয়। ওই যে একটা আজকে পাগলোডে ভিডিও আলাদা আছে, গাড়ি আমি 1 লাখের মধ্যে একটা গাড়ি, আপনি আসবেন, নিজে চালাবেন, সাদা রং করছে, এক হাতে করে উনি শোরুম থেকে কিনে ওই গাড়ি তুলে থেকে মানুষের গাড়ি চলাফেরা করছে আমার, বুঝছেন। গাড়ি খুবই ভালো আছে। যাই হোক, কাছে আসে নিলে ভালো হবে না। এটি পাগলু 1, 14 হলে জন্ম 21 নাম্বার, 31 পর্যন্ত, বুঝছেন, ভালো আছে। আর এই গাড়িটা আজকে বিক্রি করলাম, মাদারীপুর টেকের হাট চলে যাবে ভাবছেন 33,000, বুঝছেন। এটা আর দাম করলেও দেওয়া যাবে না, নাম্বারটা বগুড়ার। যাই হোক, আন্দার হয় কে, নাম্বারটা দেখাও তো, কাছে নিয়ে যাও তো। হ্যাঁ, বুঝছেন, এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেল, দেখাও, তাও দেখাও।
এখন ঘটনা হলে গাড়ির আর বাজার নাই, এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি সবাই কিনবে চায় না মামা। দেখাও ওই যে মিটার টিটার একটু এমনি দেখাও, যাও ওইদিক যাও। গাড়িটা কিন্তু দিয়ে দিলাম, আজকে বুক দিয়ে তুমি ইনশাল্লাহ। গাড়িটা চলে যাবে মাদারীপুর টেকের হাট। এটা মডিফাই করা আছে, আর একটা গাড়ি 50-60 হাজার টাকা সবসময় কম দামে দিছি। ও নিলে যে আরও যদি 2-4 হাজার খরচা করলে একবারে ওই গাড়ির দাম 40-50 হাজার, আজকে কম দামে দিলাম। স্যালেন্সারটাও দেখাও, ভালো আছে, কিন্তু 33 হাজার টাকা বিক্রি করে দিলাম বাবজান, আর কোনো কিছু নয়। ট্যাঙ্কিটার একটু ইয়ে দেখাও, হ্যাঁ দেখাও, বোকার সিল ছাপ্পরগুলো দেখাও ট্যাঙ্কির। এটা মডিফাই করা আছে, গ্লাস মিলাস একটু দেখো, চেহারা মানে ইয়ে করে। যাই হোক, শর্ট ভিডিওই দিচ্ছি। তারপরেও মামা বাজার খারাপ, বিশ্ব বাজারও দাম কম, শোরুমের দাম কম, আমার কাছে আরও কম। কম তো বিলে আমার কাছে এগুলো গাড়ি বেশি। ওই R15 ওই বড় বড় গাড়ি আমার কেনার সামর্থ্য নেই বাবজান। যাই হোক, মেলা কথায় আপনার মধ্যে বললাম, জেনারা গাড়ি কিনবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে 3টি নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, আমার শরীর ভালো না, গাড়িগুলো ক্লিয়ার করে আপনাদের জন্য সামনে নতুন নতুন গাড়ি আনার এরকম একটা মানে প্রোগ্রাম করছি। আপনাদের মাঝে আর পুরাতন গাড়ি আর কেনা বেচার বাজার ভালো না থাকলে বাজার কম, এখন টাকা হয়ে গেছে মানুষের বেশি, খালি নতুন ফুল ফ্রেশ আমাকে বলে ভালো গাড়ি দেন, টাকা কম। তাহলে আমি কোথায় থেকে দেবো? আমার তো বাড়িতে হয় না বাবজান। তাই মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন, গাড়িগুলো সেল দিয়ে অবশ্যই নতুন কন্ডিশন গাড়ি রাখবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।